What's up guys? Assalamu alaikum. আশা করি আমার দর্শকরা অনেক ভালো আছেন. It's your boy RBK, Royal Bengal Kid, back at it again. This time with a new vlog series to my roots and home country Bangladesh. আমি একটা টিকিট কিনে আমার ফ্যামিলির সাথে এই সামার বাংলাদেশের ছুটি কাটিয়েছি. এই ছুটিতে আমি ঢাকা শহর গিয়েছিলাম এবং উত্তর আর দক্ষিণবঙ্গ ঘুরেছিলাম. এই ট্রিপে আমার দেশের খাবার, গ্রামের জীবন এবং সামাজিকতা খুব ভালো লেগেছে. আমি বিভিন্ন ধরনের মানুষের সাথে মিলেছি. Make sure to follow me on my journey in Bangladesh. And guys, আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই সাবস্ক্রাইব করেন. আশা করি আমার বাংলাদেশের ব্লগ সিরিজ উপভোগ করবেন. Enjoy the video. Assalamu alaikum প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন. Today we're heading over to Cox'Z. আজকে কক্সবাজার যাব না ইনশাআল্লাহ. ইনশাআল্লাহ. তো আগে আমাদের একটু টাকা উঠাই নিতে হবে. আচ্ছা, এখানে they've got an ATM here. There's a guard sleeping inside. ঘুমাচ্ছে তো এখানে. Balance শেষ. A few moments later. Alright guys, we just took out some money and now we are off to Cox'Z. Shout out to Korean Bhai. Let's go, chale. Uncle, কয় ঘন্টা লাগবে যাওয়া? আমরা ইনশাল্লাহ যদি ঠিকঠাক মতো ইনশাল্লাহ 50 জ্যাম না পাই, তাহলে ইনশাল্লাহ 4.5 ঘন্টা 5 ঘন্টা বা 4 ঘন্টা এরকম লাগতে পারে. ইনশাল্লাহ এর মধ্যে ইনশাল্লাহ এই কক্সবাজার সমুদ্র সৈকত কলাতলি পয়েন্টে পৌঁছে যাবো, লাবণী পয়েন্টে. Alright guys, you heard my driver. Between 4 and 5 hours the trip to Cox'Z, and I think I need to sleep just for a bit. ঘুম মাত্র 5-6 ঘন্টা ঘুম হয়েছে আমার. নিবিড় ঘুম হয়েছে তোমার? মোটামুটি. Everyone's super tired. ব্রিজে কিনা আবার বলো? কর্ণফুলি শাহমানত সেতু, নতুন ব্রিজ. জি. ও কি সুন্দর. 3 কিলোমিটার. এখানে টুল দিতে হবে না? হ্যাঁ, টুল দিতে. কত 75 টাকা. 75 টাকা. You can see the toll gate here. 75. এখানে হন্ডা তো কেন? এখানে হুন্ডা বলতে ওরা তো কোনো হর্ন দেয় যে এত হর্ন দেয় যে এখানে বাংলাদেশে আমাদের হর্ন প্রয়োজন বেশি, ওরা কানে একটু কম শুনে. কানে কম শুনে বাঙালিরা নাকি? আর দেখেন মাছ এই তো মাছ, মরা মাছ. হর্ন না দিলে এরা কিন্তু রাস্তার মধ্যে হাঁটবে. হর্ন দিলে নাকি? হ্যাঁ. এখনই লাগিয়ে দিতেন. আঙ্কেল ইংলিশ কথা বলেন আপনি? হ্যাঁ বলেন. হ্যালো, মাই নেম ইজ জন. হ্যালো, মাই নেম জন. How are you? I'm fine. Yes, thank you. Welcome. আঙ্কেল, বাস ড্রাইভার তো মনে কানে কম শোনে, একটা হর্ন দেন তো. ওরা যদি আমি হর্ন দিই আমার কথা শুনবে না. খুব কম. দেন তো একটা. যাচ্ছে তো. এখন কোথায় আসছি আমরা এখন আসছি যে আপনার দোহাজারি. আজকে কক্সবাজার আমরা কি করবো? ওইখানে যাই আমরা বিভিন্ন পয়েন্টে, লাবণী পয়েন্টে যাবো. বলতেছি নিবিড় আঙ্কেল উত্তর দিচ্ছে.
এটা হচ্ছে যে একটা ব্রিজ করতেছে কালভার্ট আচ্ছা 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 ফ্লাইওভার বাসেরটাও শুনতে হবে হ্যাঁ হ্যাঁ মানে কান পুরো কানা হয়ে গেছে ফ্লাইওভার নতুন হ্যাঁ নতুন wow there's so much going on in this country guys a lot of development a lot of infrastructure projects and you see they're building some stuff here as well এখানে কি হচ্ছে বাম পাশে কাজ চলতেছে আর কি নতুন রোড করতেছে so they're building a new road here to the left side আঙ্কেল জি চশমা যে পড়ছেন তো হিরো মতন দেখতে লাগে ও আচ্ছা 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 না ওই যা আলো পড়তেছে চোখে না বুঝছি এখনই লাগে যায় তো হায় হায় এখনই লাগে যায় তো আমি তো বলছি নিবিড় দেশে কি হচ্ছে এগুলা হ্যাঁ আঙ্কেল আপনাকে কাকে মতন দেখতে লাগে জানেন হলিউডে একটা অ্যাক্টর আছে নাম প্যাট্রিক সুয়েজি ও আচ্ছা জানেন কে প্যাট্রিক সুয়েজি আমি পরে ছবি দেখাবো আপনাকে ও আচ্ছা না হ্যাঁ হ্যাঁ guys who do you think my driver looks like comment down below Alright guys, some information about Cox'Z Bazar is one of the longest beaches in the world. Cox'Z Bazar কত কিলোমিটার long? 85 kilometers. Uncle কি খাচ্ছেন আপনি? আমি এখন আলু চিপস খাচ্ছি চিপস মজা মজা অনেক মজা বাঙালি চিপস নাকি হ্যাঁ Cox'Z Bazar-এ কি দেখা যায় আঙ্কেল? ওখানে সামুদ্রিক মাছ আছে ভালো ভালো মাছ দেখা যাচ্ছে চিংড়ি কই এরপর যে রূপচাঁদা এগুলি দেখা যাচ্ছে আবার নদীর মধ্যে বিভিন্ন প্রকৃতির মাছ আছে আচ্ছা আচ্ছা and আপনাদের এই ব্লগটা ভালো লাগলে make sure to like comment share and নিবিড় subscribe করবেন আপনারা alright let's go just change his shirt বৃষ্টি পড়ছে কক্সবাজারে কি খাওয়া যায় কক্সবাজারে খাওয়া যায় কাঁকড়া এই সামুদ্রিক মাছ এরপরে কোরাল মাছ বোল মাছ এরপরে হচ্ছে যে টাকরা মাছ এগুলি প্রায় করে খাওয়া যাবে খাবেন আমি এগুলা মাছ খাই না আমি বমি আসে বমি করবো ভালো লাগে আমার কাছে না আমি মাছ খাই না মাছ আমার গন্ধ লাগে তো গন্ধ লাগে আমি খাইতে পারবো আপনি কি খান আমি খাবো চিকেন ফ্রাই ও চিকেন ফ্রাই কি মুরগি না গরু চিকেন ফ্রাই তো মুরগি গরুর ফ্রাই আছে নাকি আছে So I told uncle that I want to eat some chicken fry but uncle wants me to try গরুর fry ইনশাআল্লাহ খাওয়া হবে আমাদের নিবিড় তুমি ওখানে যাই কি খাবা যাই আগে পৌঁছাই আচ্ছা আগে যাই পৌঁছাই তারপরে ইনশাআল্লাহ দেখি কি খাওয়া হবে আমাদের আঙ্কেলকে এখন থেকে ডাকবো প্যাট্রিক সুয়েজি হলিউডের প্যাট্রিক সুয়েজি ইয়েস একটা সিএনজি ফার্ম আছে না সিএনজি গ্যাস ফার্ম আছে না গ্যাস ফেলে আসি না দিকে তাহলে ক কিলোমিটার হইব সামান্য হাল নম্বর আছে নম্বর পর 1 কিলোমিটার হবে 1 কিলোমিটার হবে না এখান থেকে ঘুরে যাওয়ার ও ফাঁক দিয়ে ওদিকে যাই এখানে বামে দিয়ে কাটিয়ে দেন সামনে দিয়ে বামে ডাইনে ঘুরে এলেন না Wow! এটা কক্সবাজার We are here guys at last 4 hours later at Cox'Z Bazar এই জায়গাটার নাম হচ্ছে ডলফিন মল okay নাম ডলফিন মল কিন্তু একটা হাঙ্গর মাছ এখানে দিছে যে হ্যাঁ ওই ডলফিন হ্যাঁ এটা তো ডলফিন net so we need to turn around and we're gonna pump our tires চাকা অসুবিধা চাকা না আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে আর কি আমাদের আচ্ছা শেষ হয়ে যাচ্ছে
ও গায়ে উঠতেছে না ওই বেটা ওই